হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি কোনো ডেইলি ব্লগ শেয়ার করছি না। তো আজকে আমি একটা হোম রেমেডি শেয়ার করছি, যে একটা কাড়া শেয়ার করব। আর প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়ে গেছে। তো এই শীতে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চাদের সর্দি কাশি একদমই কমছে না, সর্দি কাশি লেগেই যাচ্ছে। যেমন আমার বেবির খুব সর্দি কাশি লেগে গেছে, তো কমছেই না। তো তার জন্য আর কি, আর সবার ফার্স্ট আমি ওষুধ না খাইয়ে ঘরোয়া কিছু ট্রিটমেন্ট করি, তারপর যদি না কমে তখন আমি ওষুধ খাওয়াই। আর কি খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সবার ফার্স্ট আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর তোমরা দেখতেই পারলে। তো তুলসী পাতা নিয়েছি, আর কিছু আদা কুচি, আর অল্প একটু হলুদ নিয়ে নিয়েছি, আর অল্প একটু জল দিয়ে, আর এই সব কিছু মিলিয়ে আমি অল্প একটু টাইম ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি একটা গ্লাসে ছেঁকে নিলাম, আর আমি একটু বেশি করে করেছি কারণ আমিও খাবো, তো তার জন্য। আর এই কাড়াটা আমি 2-3 বার করে কিন্তু ওকে খাওয়াতে পারবো। আর এই যে দেখো এখন কাড়াটা ঠান্ডা হয়ে গেছে, তো এর মধ্যে আমি 1 চামচ হানি নিয়ে নিচ্ছি। আর তোমরা চেষ্টা করবে যে ভালো পিওর হানিটাই ব্যবহার করতে বাচ্চাদের জন্য। আর ছোট বাচ্চা হলে হানিটা একদমই অল্প একটু দেবে, আর একটু বড় বাচ্চা হলে 5 বছর, আমার বেবি তো 5 বছর, তো 1 চামচ হানি দিয়ে দিয়েছি। আর কাড়াটার পরিমাণও একদমই কম নিয়েছি, কারণ বেশি খেতে চাবে না, তো তার জন্য। আর এই কাড়াটা আমি 2-3 বার খাওয়াবো ওকে। তো এই যে দেখতেই পাচ্ছ মাম্মাম শুয়ে আছে, যে মেয়ে সারাদিন খেলা করে। তো মাম্মামের শরীরটা খুবই খারাপ, তো এখন মাম্মামকে আমি অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি। আর এই কাড়াটা আমি 2-3 বার খাওয়াবো, আর আমিও খেতে পারবো, কারণ পরিমাণটা মাম্মামের অল্প একটু কম দিয়েছি। কারণ অল্প ছোট বাটির আধা বাটি দিয়েছি, একদমই কম, কি বলবো, হাফ কাপেরও কম দিয়েছি মাম্মামকে, কারণ বেশি তো আর খেতে পারবে না, তো তার জন্য। আর বন্ধুরা, আর মাসাজ অয়েলও একটা আমি মামামকে ব্যবহার করি, হোম রেমেডি পুরোটাই। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি একটা বাটিতে তেলটা অল্প একটু গরম করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ। আর 3টে আমি রসুন নিয়ে নিয়েছি, খোসা ছাড়াইনি। তো ওটা আমি গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি, আর 2-3টে লবঙ্গ, আর অল্প একটু জোয়ান নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ পরিমাণ একদমই কম, তো জোয়ান নিয়ে নিয়েছি। তো এই 3টে মিলিয়ে ভালো করে আমি গরম করে নিব। আর তোমরা দেখতে পারবে যখন গরম করবে একটা খুব সুন্দর স্মেল বেরোবে, তো বুঝতে পারবে যে হয়ে গেছে। তো আমার এটা তেলটা বানানো হয়ে গেছে। এখন আমি তেলটা কিছুক্ষণের জন্য রেখে দেব, যখন ঠান্ডা হবে, আমি ধরতে পারবো বাটিটা, তখন আমি এই তেলটা আমি ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। আর এই তেলটা আমি 2-3 দিন ব্যবহার করতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছ যে ছাঁকনির মধ্যে যে রসুনটা রয়েছে, এই রসুনটা দিয়ে আবার একটু গরম করে ছেঁকে আবার তুমি 2-3 দিন তোমরা ব্যবহার করতে পারবে, যেমন আমি ব্যবহার করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই রসুন, এই খোসাগুলো যে দেখতে পাচ্ছ, যে এই খোসাগুলো আবার তেলের মধ্যে দিয়ে গরম করে আবার তোমরা এই তেলটা বাচ্চাদেরকে ব্যবহার করতে পারবে। আর এই তেলটা আমি রাতে ঘুমানোর সময় ব্যবহার করি। তো দেখতে পাচ্ছ মামামকে আমি এমনি তো প্রত্যেক দিন এমনি তেল, এমনি সর্ষের তেল রাত্রেবেলা ঘুমানোর সময় ব্যবহার করি। আর এই যে এই তেলটা আজকে যে বানালাম, এই তেলটা আমি সর্দি কাশি হলেই, খুব সর্দি কাশি যখন হয় তখনই আমি এই তেলটা ব্যবহার করি। আর অল্প অল্প সর্দি লাগতে লাগতেই আমি ভালো করে তেল মালিশ করে সর্দি কাশিটা একবারে দূর করে দিই। আর আজকে কিছুদিন থেকে এত ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাতে মামামের পুরো সর্দি কাশি কমছেই না, তার জন্য আর কি এই রসুন তেলটা আমি বানিয়ে মামামকে অ্যাপ্লাই করছি। আর মামাম না খুব আরাম পেয়েছে এই তেলটা দেওয়াতে। তো 2 দিন ধরে আমি তেলটা ব্যবহার করছি, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম 2 দিন পরে। তো মামামের শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য ওই কদিন ধরে আমি ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তেলটা মাসাজ করাতে মামাম খুবই আরাম পেয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে মাসাজ করতে হবে, বুকে ভালো করে মাসাজ করতে হবে।
আর খুব ভালো করে ম্যাসাজ করতে হবে, যেমন হাতের তালুতে, পায়ের তালুতে, বুকে, পিঠে, গলায় খুব সুন্দর করে তেলটা ম্যাসাজ করতে হবে। আর এই তেলটা 4-5 দিন ম্যাসাজ করলে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এই তেলটা রাতে ঘুমানোর সময় ম্যাসাজ করার পরে বাচ্চারা কিন্তু খুব সুন্দর নিশ্চিন্তে ঘুমায়, আর খুব সারা রাতে কোনো কাশি হয় না, খুব আরামে ঘুমাতে পারে। আর আমি তো অনেক ভালো রেজাল্ট পেয়েছি মামামকে 2 দিন আমি এই তেলটা ম্যাসাজ করে। তো তোমরাও রেজাল্ট পাবে। তো তোমরা ঠিক মতো এই তেলটা ম্যাসাজ করে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকে আমার হোম রেমেডিটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে আর অনেক হেল্পফুল হয়েছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।